Hello everyone, I am Asif Reviews. আজকে আমি Lingbao K87 Pro এই মেকানিক্যাল কিবোর্ডটি নিয়ে কথা বলবো। কিবোর্ডটি আমাকে পাঠানো হয়েছে ইজি গ্যাজেটস থেকে। আর চলুন এবার আনবক্স করে নেই আমি। আনবক্স করলে প্রথমে আমরা আমাদের কিবোর্ডটি পেয়ে যাব, সাথে একটি ডাস্ট কভার থাকবে। কিবোর্ডটা সাইডে রাখি, সাথে অ্যাকসেসরিজ যেগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিই। একটা ইউজার ম্যানুয়াল, এক্সট্রা সুইচেস, এগুলো হচ্ছে লিওবক ফ্লাওয়ার ফিল সুইচেস। কেবল ব্রেডেড না, যদিও বাংলাদেশে এই প্রাইস রেঞ্জে যে কিবোর্ড আসে ম্যাক্সিমামই ব্রেডেড থাকে না। এটা কিক্যাপস আর সুইচগুলো আর কম্বো পেয়ে যাবেন। আর এই যে এটা হচ্ছে আমাদের কিবোর্ড আর ডাস্ট কভারটা। এই যে ডাস্ট কভারের উপরে লিংবাও সুন্দর করে লেখা রয়েছে। চলুন এবার কিবোর্ডটি আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে আমাদের কিবোর্ডটি ব্ল্যাক, রেড এন্ড ইয়েলিশ একটা থিমের মধ্যে আসে, দেখতে সুন্দরই লাগে। যেহেতু এটি স্পেশাল এডিশন লিংবাও K87 Pro এর, এটি ব্ল্যাক ম্যাচ উকং এডিশন বা অনেকে এটাকে BMW এডিশন বলে থাকে। আর ব্যাক সাইডের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। আমি যদি কিবোর্ডের বিল কোয়ালিটি নিয়ে কথা বলি, বিল কোয়ালিটি অনেক সলিড, অনেক ভালো। আমি এর আগে লিংবাও K87 ব্যবহার করেছি, আমি সাউন্ড টেস্টও দিয়েছিলাম। সো এটা প্রো ভার্সন, অবভিয়াসলি বেটার। আর বিল কোয়ালিটি সেম বলতে আগেরটা থেকে বেটার। ওটাও ভালো, আর খারাপ বলতেছি না, ওইটাকে অনেক ভালো বিল কোয়ালিটি দিয়ে আসে। আর এর মধ্যে রয়েছে 8000 mAh এর হিউজ ব্যাটারি, যেহেতু এটি ট্রাই মোড। সো আমরা ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবো, 2.4 GHz দিয়ে ইউজ করতে পারবো, আর ওয়ার্ড মোডেও ইউজ করতে পারবো। আর উপর সাইডে যদি আসি আমরা, এখানে আমরা পেয়ে যাবো মোড কনভার্সনের বাটন রয়েছে সেটি। এখানে 2.4 GHz, মাঝখানে ইউএসবি এবং এই পাশে রয়েছে ব্লুটুথ। আর এটা আমাদের ইউএসবি কেবল দিয়ে কানেক্ট করার জন্য। আর আমরা যদি রিসিভারটা দেখি, রিসিভারটি অনেক ইউনিক একটা জায়গার মধ্যে রয়েছে। এই যে এখানে ম্যাগনেটিক, এটি যেভাবে খুলে আসবে, এখানে আপনাদের 2.4 GHz এর ডঙ্গল রয়েছে। আবার এটা যদি আমি দিয়ে দিই হয়ে যাবে। তো এই ছিল কিবোর্ডটি। আর আসেন এবার আমরা কিক্যাপস আর সুইচটা একটু দেখে নিই। আচ্ছা, এখানে যদি আমরা অ্যালফাবেট দেখতে পাচ্ছি, সেই অ্যালফাবেট গুলো এখানে ডিফারেন্ট ফন্টে ইউজ করা হয়েছে। আর এখানে আমরা চাইনিজ ওয়ার্ডস দেখতে পাচ্ছি। ডাবল শট পিভিটি কিক্যাপস, যার কোয়ালিটি অনেক ভালো দিয়েছে, থিকনেস ভালো এটার অনেক, আর ফিনিশিংও ভালো দেওয়া হয়েছে। আর এবার যদি আমরা সুইচ দেখি, সুইচ হিসেবে পাচ্ছি লিওবকের ফ্লাওয়ার ফিল সুইচেস, এগুলো 5-pin সুইচ। আর আমরা এখানে কিবোর্ডের মধ্যে পাচ্ছি 5-pin হোয়াটসঅ্যাপেবল পিসিবি, অর্থাৎ আমরা যদি চাই, এই যে 5-pin তো সুইচ লাগানো আছে, 5-pinও ইউজ করতে পারবো, চাইলে 3-pin এর সুইচও ইউজ করতে পারবো এর মধ্যে। আর এখানে প্লেট হিসেবে ব্যবহার করা হয়েছে পিসি প্লেট। আমরা এখন কিবোর্ডটিকে অন করে নিচ্ছি, RGB মোডে চলে যাবে এখন। সরি, আমি আমার পিসিতে কানেক্টের জন্য ডঙ্গলটি বের করে নিয়েছি, ডঙ্গলের মাধ্যমে আমি কানেক্ট করে নেবো আমার পিসিতে। এটি হচ্ছে আমাদের সফটওয়্যার। আর সফটওয়্যারের মাধ্যমে আমরা আমাদের RGB গুলো কন্ট্রোল করতে পারবো। যেমন এখান থেকে আমি এটা দিয়ে দিলাম, এটা আমার কিবোর্ডে চলে আসবে RGB এর মাধ্যমে। আর অডিও এফেক্টও রয়েছে, লাইক আমার ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক চলতেছে, তাহলে সেই মিউজিক অনুযায়ী আমার RGB গুলো সিঙ্ক হতে থাকবে, বিটের সাথে সাথে চেঞ্জ হতে থাকবে এমন। আর এখানে আমরা আমাদের ম্যাক্রো প্রোফাইল সেট করে নিতে পারবো, যদি আমরা কোনো বাটনকে চাই যে নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিব। যেমন এখানে এন্টার আছে, আমি চাচ্ছি এটাকে শিফট বানিয়ে নিব, সেক্ষেত্রে আমরা এভাবে ম্যাক্রোর মাধ্যমে ইউজ করে নিতে পারবো। যাদের যেভাবে লাগে সেভাবে করে নিতে পারবেন। সো এই ছিল আর কি কিবোর্ডটি। আর আসেন আমরা এবার একটু কিবোর্ডের সাউন্ড টেস্ট শুনে নিই। কিবোর্ডটি সাউথ ফেসিং RGB LED এর মাধ্যমে আসে। আমি ওভারঅল যদি আমার একটা রিভিউ দিই, সেক্ষেত্রে কিবোর্ডটি আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। আর যদি ওভারঅল প্রাইস হিসেবে আমি বিবেচনা করি, কিবোর্ডটি একটি অনেক ভালো একটা ডিল, যেহেতু আমরা এখানে ট্রাইমোড কানেক্টিভিটি পাচ্ছি, আবার স্পেশাল এডিশন এটি 5-pin হোয়াটসঅ্যাপেবল পিসিবি পাচ্ছি। আর বিল কোয়ালিটিতেও সব সময়ের মতো এটার ভালো লিংবাওয়ের। সো এই ছিল আজকের মতো। আপনাদের যাদের বাজেট 5,500 টাকা, তারা এটি নিয়ে নিতে পারেন। আর ইজি গ্যাজেটস হচ্ছে এই কিবোর্ডটির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। সো আপনারা যদি তাদের কাছ থেকে নেন, আপনারা একটু অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। সো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।